ওয়ালাইকুম। রিমেক্সের ব্যান্ড ব্লুটুথ সার্কিট প্রবলেম। তো এইগুলো সার্কিট মূলত কোথাও পাওয়া যায় না। তো আমি অন্যভাবে অন্য সার্কিট দিয়ে কিভাবে অন্য TWS এর সার্কিট দিয়ে আমি রিপেয়ার করলাম। তো ভিডিওটা কন্টিনিউ করুন, এরকম ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। টাইপ সি যে চার্জিং পোর্ট লাগিয়েছে সব আমি নিজে কানেকশন করেছি। তো এইরকম ভিডিও দেখতে হলে কন্টিনিউ ভিডিও দেখুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। থ্যাংক ইউ। তো প্রথমে আমরা দেখব যে ব্যাটারি ভালো আছে কিনা। অবশ্য আমি আগে দেখে রেখেছি যে ব্যাটারি ঠিকই আছে, তারপরও দেখি ফুল সেট চলছে কিনা। তো এরকম ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকবেন। আমি এই জায়গার ওয়্যারগুলো সবগুলাই খুলে ফেলবো, খুলে নতুন করে সেট আপ করবো। তো আগে দেখি সার্কিটটার আগে খুলে ফেলি, মানে টোটালি সব ওয়্যারগুলো আমি খুলে ফেলবো, রিমুভ করে ফেলবো। তো আমার এই ভিডিওটা এইরকম ভিডিও করতে আমার অনেক কষ্ট হয়, আর এই কষ্টগুলো আপনাদের জন্যই করি। তো আপনাদের একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি নতুন, এরকম অনেক ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকুন। তো আমি প্রথমে যে সার্কিটগুলা রিমুভ করে ফেলবো। তো ওয়্যার হিসেবে ব্যবহার করব কেবলের এক তার, মানে কেবল কেটে নেওয়া যে তারগুলা, তো এইগুলা ওয়্যার হিসেবে ব্যবহার করব। আমি মোটা দুটো নিলে মোটা হয়ে যাবে, যার কারণে আমি চিকন দুটোই কেটে নিচ্ছি। চিকন দুটা নিয়েই কাজ শুরু করব আমরা। তো আমরা সার্কিট হিসেবে ব্যবহার করব TWS এর সার্কিট। আমার পুরনো TWS নষ্ট হয়ে যাওয়া TWS সার্কিট ভালো আছে, বাকি প্রবলেম ছিল, তো এই সার্কিটগুলো ব্যবহার করব। তো আমরা পেয়ার মিলিয়ে নিছি, না হলে দুইটা কানের সাথে তো পেয়ার হইতে লাগবো, যার কারণে দুইটা পেয়ার করে নিছি। তো আমরা ওয়্যারগুলো এক এক করে সব ওয়্যারগুলো আমরা রিমুভ করে নিই। তো আমাদের তারগুলা পেঁচিয়ে নিছি। ভিডিওগুলো ফাস্ট করে দিছি আপনাদের সুবিধার জন্য, আমি অনেক কাজ রিমুভ করে দিছি। প্লাস মাইনাস এক করে নিছি, আর হেডফোনের মানে কানের দুইটা হেডফোনের জন্য আলাদা আলাদা রেখেছি। প্লাস মাইনাস ভালো করে দেখে নেবেন, এক করে নিছি, দুইটা প্লাস মাইনাস এক করে নিছি। তো আমাদের মোটামুটি অনেক কাজই আমি করে ফেলছি আপনাদের সময় বাঁচানোর জন্য। এই দুইটা হচ্ছে আপনার হেডফোন চার্জিং পোর্টের জন্য, এটা হচ্ছে প্লাস আর কালোটা হচ্ছে মাইনাস। তো এইগুলো একটু দেখে নেবেন, আমি সার্কিটগুলো যাতে একটার সাথে একটা টাচ না হয়, যার কারণে পাশাপাশি রাখছি। তো গুলো টুলো দিয়ে আমি যে সব জায়গায় ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে ওয়্যারগুলো কানেক্ট করা। প্রথমে আমরা হেডফোনের দুইটা ওয়্যার কানেক্ট করব, তারপর কানেক্ট করব ব্যাটারির। তো এক এক করে আমি কাজগুলো করে নিছি। এখন আমাদের বাকি থাকলো চার্জিং পোর্ট, আর বাকি থাকলো আপনার অন্য এক কানের হেডফোনের কানেকশন, আর দুইটা ইসের। তো আমি কাজ করে নিছি। তো দেখুন, আপনারা যারা এইসব কাজ করেন তারা দেখলে বুঝতে পারবেন কিভাবে কি করেছি। তো আমরা চার্জিং পোর্টে প্লাস মাইনাস দেখে আমরা ভালোভাবে লাগাবো। কানে দুইটা আমরা অন্য এক হেডফোনের কাছ থেকে নিছি, মানে অন্য এক হেডফোন থেকে নিছি। তো আমরা এগুলা ওয়্যার করে নিব, কারণ আগে আমরা তারগুলা করে নিছি, কেবলের যে তার এগুলা আমি নিয়ে পেঁচিয়ে নিছি।
তো একটু আঠা দিয়ে দিব যাতে করে টান টুন লাগতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে, আঠা দিলে ভালো হয়। আর টিটা কারেন্টের গুলো অনেক ভালো এক্সস্ট হয়, যার কারণে আঠা দিয়ে নিচ্ছি। তো আমাদের টুকটাক আগে চেক করে দেখবো যে ঠিক আছে কিনা। তো আমরা কানেক্ট করে নিলাম। তো আমরা যে মূলত দেখুন নয়েজ ক্যান্সেলেশন সাপোর্টেড, নর্মাল চাইলে নর্মাল দিতে পারবেন। আমরা আইফোন 6 এ কানেক্ট করছি, তো ওভারঅল সব ধরনের ফাংশন আছে। নয়েজ ক্যান্সেলেশন আপনার কথা বলে অনেক ভালো হবে, কথা বলতে পারবেন হেডফোন দিয়ে। তো মাঝে আমি চার্জিং পোর্ট সবই লাগিয়ে ফেলেছি, আমি শর্ট করে দিছি। তো চার্জিং সবই ঠিক আছে, এখন আমাদের কাজ কমপ্লিট। তো আমাদের এখন শুধু উপরের ঢাকনাটা লাগালে আমাদের কাজ ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।